হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু তনয়াস কিচেন। আজ আমি আপনাদের জন্য করব চিলি চিকেন। তো চিলি চিকেন রেডি করার জন্য আমি নিয়েছি 300 গ্রাম পরিমাণ চিকেন। এতে আমি দিয়ে দিয়েছি 1 চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ আদা বাটা, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ ময়দা। তো এগুলো আমি একটু ভালো করে একটু সয়া সস দিয়ে মেখে নেব। এখন আমি চুলোতে বসিয়ে দিয়েছি একটু ফ্রাই প্যান। এতে বেশ কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে একটি ছোট চামচ দিয়ে আমি চিকেনগুলো একটা একটা করে ফ্রাই করে নেব। চুলাটা মিডিয়াম আছে আমি ফ্রাইগুলি করব। আমার সবগুলো চিকেন এখন ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। তো শুরু হয়ে যাক আমার পুরো রান্নাটি। আমি কড়াইতে একটু তেল গরম করতে দিয়েছি। এতে দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দেব 2 টেবিল চামচ আদা কুচি, আদা রসুনটা একটু নেড়েচেড়ে একটু হালকা ভেজে নেব। এখন এতে দিয়ে দিব কাঁচা লঙ্কা, দিয়ে দিব টমেটো কুচি। এখন আবার একটু ভালো করে নেড়েচেড়ে নেব। তারপর এতে দিয়ে দিব রেড গ্রিন কালারের ক্যাপসিকাম, দিয়ে দিব পেঁয়াজ। চিলি চিকেনে কিন্তু পেঁয়াজটা একটু গোল করে কেটে নিতে হয়। সবগুলো আমি এখন একটু হালকা নেড়েচেড়ে ভেজে নেব। এখন আমি একটি বাটিতে সামান্য পরিমাণ জল নিয়েছি। এতে দিয়েছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আরেকটি বাটিতে আমি নিয়েছি টমেটো সস। এতে দিয়েছি সামান্য পরিমাণ সয়া সস। সবগুলি মিশ্রণ এখন আমি একসাথে করে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এতে দিয়ে দিব স্বাদ মতো নুন। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি আমার বানানো মিশ্রণটা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এখন আমি এতে দিয়ে দিব আমার ভেজে রাখা চিকেনগুলি। চুলার আঁচ কমিয়ে একটু নেড়েচেড়ে সবগুলো একসাথে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করা হয়ে গেলে এতে আমি দিয়ে দেব 1 চামচ গোলমরিচের গুঁড়ো। তো ফ্রেন্ডস, হয়ে গেল আমাদের মজাদার সুস্বাদু চিলি চিকেন। আপনারাও বাড়িতে ট্রাই করবেন।